হ্যালো পিলা মানে ওয়েলকম ব্যাক টু মাই ইউট্যুব চ্যানেল স্বাগত জনাওছি মু মো ইউট্যুব চ্যানেল মোশিপুন্দ তো পিলা মানে আজ আমি কোম্পানি করা তোমার টেন ক্লাস পরীক্ষা দর্পণ বহির ইতিহাসর ভারতীয় জাতীয় আন্দোলন জাতীয় গান্ধী যুগর কতটা না চাশটা ইম্পর্টা এমসি কু পিলা মানে ডিসকসন করি আজকে তো জমাবি পিলা মানে ডিসে চ্যানেল যে নিজ করছেন প্লিজ চ্যানেল সবসক্রাইব করে ভিডিও পরীক্ষা দর্পণ আমার সেট সবু লং কোশ্চিন সরলার্থ দরখাস্ত পত্রলেখন সব অপলোড আমার চ্যানেল মাধ্যমে তো সেই থেকে চ্যানেল সবসক্রাইব করে রাখুন তোমার উপকার হব ওকে পিলা মানে তো ইতিহাসের দেখা ভারতীয় জাতীয় আন্দোলন গান্ধীজী ফার্স্ট এমসি ক্যু এক নম্বর কন দিয়েছি না নিম্নলিখিত মধ্যে গান্ধীজি কেবে দক্ষিণ আফ্রিকা কু ভারত ফেলে না রাইট আনসর এটি হব অপশন খ না উনিশশো পনেরো জানুয়ারি নারিখ দিন दुई निम्नलिखित कि गान्धीजीको राजनैतिक लाला लाजपत ला राय बाल गंगाधर तिलक गोप कृष्ण गो गो, गो, गो गोखेल सुरेन्द्रनाथ बानर्जी कि गान्धीजीको गुरु ले आंसर आन्सर एट हप्सन ग म गोपाल चंद्र सरी गोपाल कृष्ण गोपाकृष्ण ओके तिन नम्बर निम्नलिखित किए को महात्मा आख्याले नै आंसर एटी हे अप्सन ख ना रविन्द्र ठाकुर महात्मा गांधी को ମହାତ୍ମା ଆଖ୍ୟା ଦେଇଥିଲେ ଓକେ ଚାରି ନମ୍ବର ନିମ୍ନଲିଖିତ ମଧ୍ୟରୁ କେଉଁଠି ଭାରତରେ ଗାନ୍ଧିଜୀଙ୍କ ଦ୍ୱାରା ମାନେ ସଂଗଠିତ ପ୍ରଥମେ ଆନ୍ଦୋଳନ ହୋଇଥିଲା ଦେଇଛି ଚମ୍ପାରନ ଆନ୍ଦୋଳନ ଖେଡ଼ା ଆନ୍ଦୋଳନ ସ୍ୱଦେଶୀ ଆନ୍ଦୋଳନ ଅସଯୋଗ ଆନ୍ଦୋଳନ କେଉଁଟା ଥିଲା ଭାରତର ପ୍ରଥମ ଗାନ୍ଧିଜୀଙ୍କ ଆନ୍ଦୋଳନ ଏଇଟା ନା ରାଇଟ୍ ଆନ୍ସରଟି ହେବ ଅପସନ୍ କ ନା ଚମ୍ପାରନ ଆନ୍ଦୋଳନ ଓକେ ପାଞ୍ଚ ନମ୍ବର କାହା ନିମନ୍ତ୍ରଣ କ୍ରମେ ଗାନ୍ଧିଜୀ ଚାଷୀମାନଙ୍କ ସମସ୍ୟାର ଅନୁଧ୍ୟାନ ପାଇଁ ଚମ୍ପାରନ ଜିଲ୍ଲାର ସଦର ମହକୁ ମାଗୁ ଯାଇଥିଲେ ନା ରାଇଟ୍ ଆନ୍ସର ଏଟି ହେବ ଅପସନ୍ ଖ রাজকুমার শুক্ল ছ নম্বর কন দিয়েছি না গান্ধীজি কেবে দক্ষিণ আফ্রিকার নাটাল ভারতীয় কংগ্রেস নামক এক রাজনৈতিক অনুষ্ঠান গঠন করে রাইট আনসর এটি হব অপশন খ উনৈশ চৌরানব্বরে সাত নম্বর কিউলাত আইন বিধে গান্ধীজী গণ সত্যাগ্রহকে বিোধ করে কি না রাইট হব অপশন গ না সুেদ্রনাথ বানার্জী ଆଠ ନମ୍ବର ଖେଡ଼ା ଆନ୍ଦୋଳନରେ କିଏ ଗାନ୍ଧିଜୀଙ୍କର ଜଣେ ମୁଖ୍ୟ ସହଯୋଗୀ ଥିଲେ ଖେଡ଼ା ଆନ୍ଦୋଳନରେ ନା ରାଇଟ୍ ଆନ୍ସର ଏଠି ହେବ ଅପସନ୍ ଘ କ'ଣ ନା ଇନ୍ଦୁଲାଲ ଜାଙ୍ଗି ନଅ ନମ୍ବର ବ୍ରିଟିଶ ବ୍ୟବସ୍ଥାପକ ସଭାରେ କେବେ ରାଉଲାଚ ଆଇନ ସଂଗୃହୀତ ହୋଇଥିଲା ନା ରାଇଟ୍ ଆନ୍ସର ଏଠି ହେବ ଅପସନ୍ ଖ କ'ଣ ନା ଉଣେଇଶହ ଉଣେଇଶ ମାର୍ଚ୍ଚ ଅଠରରେ ଦଶ ନମ୍ବର କେଉଁଠାରେ ଗାନ୍ଧିଜୀ ପ୍ରଥମେ ବାରିଷ୍ଟର ଭାବେ ଆଇନ ବ୍ୟବସାୟ ଆରମ୍ଭ କରିଥିଲେ ନା ରାଇଟ୍ ଆନ୍ସର ଏଠି ହେବ ଅପସନ୍ ଗ কোণ না রাজকোট ঠেক এগারো নম্বর গান্ধীজি কেবেওলা তাইনি বিরোধী আন্দোলন মানে প্রত্যাহার করে না রাইট আনসরটি হব অপশন গ এপ্রিল অঠরের নম্বর কেউ ব্যক্তি অনুরোধ ক্রমে গান্ধীজি আফ্রিকা যাত্রা করে রাইট আনসরটি হব দাদা অব্দুল্লা মানে কোন দে ইণ্ডিয়ন অপিনিয় নামক এক্বাদ প্ৰত্ৰিয়া প্ৰকাশ কৰিলে নাইট আনচৰ এতিয়া হ'ব অপচন খ না মাহতা গান্ধী অ'কে ত' চৌদ নম্বৰ ক'দ দেখিব পিলা মানে কিছা প্ৰাদেশিক কংগ্ৰেছ কমিটিৰ প্ৰথম সভাপতি ঠাই না ৰট আনচৰ এতিয়া হ'ব অপচন ঘ নোপবন্ধু দাস পোন্ধৰ কেওাৰে স্বৰাজ মন্দিৰ প্ৰতিষ্ঠা হৈছিল ন ৰাইট আনচৰ এটি হ'ব অপচন গ না বালৰ ঠাই ষোহু নিম্নলিখিত মধ্য কুইটি অসহযোগ আন্দোলন সৈতে সম্পৃক্ত নুহে দেচি বিদেশী ভাষা বৰ্জন শিক্ষানুষ্ঠান বৰ্জন নিৰ্বাচন বৰ্জন অস্পৃশ্যতা বৰ্জন এই ৰাইট আনচৰ এতিয়া হ'ব অপশন ক মানে বিদেশী ভাষা বৰ্জন অপশন ক সতৰ কি লক্ষ্ণৌ ঠাই চাইমন কমিছন বিৰোধী সভা যাত্রা সময়ের পুলিশ লাঠিমাড় শিকার হয়ে না রাইট আনসর এটি হব অপশন ঘ না গোবিন্দাল বল্লভ পন্থ অঠর সার্জন সাইমন কধ্যক্ষতায় গঠিত কমিশন রে কত জন সদস্য লে কত জন না রাইট আনসর এটি হব অপশন গ সাত জন ওকে নেক্স উনিশ নম্বর কম দিয়েছি দেখা না দ্বিতীয় গোল টেবল বৈঠকের কি সভাপতিত্ব করে না রাইট আনসর এটি হব অপশন খ না ৰামে ৰামডোনাল অকে একৈশ চৰি কোটি আইন মানে আন্দোলন সময়ত ওড়িশাৰ কেও অঞ্চলৰে চৌকিদাৰীকৰ হৈ যায় ক'ঠি না ৰট আনচৰ এইব অপচন ক শ্ৰীজংগঠাই অকে একৈশ কি তেৰ তাৰিখৰে লবণ আইন ভংগ কৰিলে নাইট আনচৰ হ'ব অপচন ক ন আচাৰ্য হৰিহৰ বাইশ ଉଣେଇଶହ ଅଣତିରିଶ ଡିସେମ୍ବର ଏକତିରିଶ ତାରିଖ କେଉଁଠାରେ ସ୍ୱାଧୀନତାର ତ୍ରିରଙ୍ଗା ପତାକା ଉତ୍ତୋଳନ କରାଯାଇଥିଲା କେଉଁଠି ନା ଅପସନ୍ ଖ ନା ଲାହୋରଠାରେ ତେଇଶ ନିରଞ୍ଜନ ପଟ୍ଟନାୟକ କେଉଁଠାରେ ଲବାଣ ସତ୍ୟାଗ୍ରହର ନେତୃତ୍ୱ ନେଇଥିଲେ ନା ରାଇଟ୍ ଆନ୍ସର ଏଠି ହେବ ଅପସନ୍ ଗ ନା ଗଞ୍ଜାମଠାରେ ଚବିଶ ବ୍ୟକ୍ତିଗତ ସତ୍ୟାଗ୍ରହ ଆନ୍ଦୋଳନରେ କିଏ ପ୍ରଥମ ସତ୍ୟାଗ୍ରହୀ ହେବାର ସୌଭାଗ୍ୟ ଲାଭ କରିଥିଲେ ନା ରାଇଟ୍ ଆନ୍ସର ଏଠି ହେବ ଅପସନ୍ କ ନା ବିନ ଭାବେ ପଚିଶ ଇରମ୍ ଗୁଳି କାଣ୍ଡରେ ମୋଟ୍ କେତେ ଜଣ ଶହୀଦ୍ ହୋଇଥିଲେ ନା ରାଇଟ୍ ଆନ୍ସର ଏଠି ହେବ ଅପସନ୍ ଗ ଅଠେଇଶ ଜଣ ସହିଦ ହୋଇଥିଲେ ଛବିଶ କେଉଁ ଆନ୍ଦୋଳନକୁ ଫରାସୀ ବିପ୍ଳବ ଓ ରୁଷ ବିପ୍ଲବ ସହିତ ତୁଳନା କରାଯାଇଛି ନା ରାଇଟ୍ ଆନ୍ସର ଏଠି ହେବ ଅପସନ୍ ଗ ନା ଭାରତ ଛାଡ଼ ଆନ୍ଦୋଳନକୁ ସତେଇଶ ନିମ୍ନଲିଖିତ ମଧ୍ୟରୁ କେଉଁ ସ୍ଥାନକୁ ରକ୍ତ ତୀର୍ଥ ବୋଲି କୁହାଯାଏ ଦେଇଛି ଇଞ୍ଚୁଡ଼ି ତା'ପରେ ଦେଇଛି ଦାଣ୍ଡି ତା'ପରେ ଦେଇଛି ଲାହୋର ତା'ପରେ ଦେଇଛି ଇରମ୍ କେଉଁଠାକୁ ନା ରାଇଟ୍ ଆନ୍ସର ଏଠି ହେବ ଅପସନ୍ ଘ ନା ଇରମ୍ ଠାକୁ ଅଠେଇଶ ଭାରତ ଛାଡ଼ ଆନ୍ଦୋଳନ ସମୟରେ ଗାନ୍ଧିଜୀଙ୍କୁ କେଉଁଠାରେ ବନ୍ଦୀ କରି ରଖାଯାଇଥିଲା ନା ରାଇଟ୍ ଆନ୍ସର ଏଠି ହେବ ଅପସନ୍ ଗ ନା ପୁନେଠାରେ ଅଣତିରିଶ ସୁଭାଷ ଚନ୍ଦ୍ର ବୋଷଙ୍କ ଆଜାଦ୍ ହିନ୍ଦ ସରକାରରେ କେତେଜଣ ମନ୍ତ୍ରୀ ଥିଲେ ନା ରାଇଟ୍ ଆନ୍ସର ଏଠି ହେବ ଅପସନ୍ ଖ ଦଶ ଜଣ ମନ୍ତ୍ରୀ ଥିଲେ তিৰিছ কেও চৰকাৰ নেতাজী আনুষ্ঠানিকভাৱে আণ্ডামান অ নিকোবৰৰ দায়িত্ব গ্ৰহণ কৰিলে না ৰট আনচৰ হ'ব অপচন ক ন জাপান একতিশ কেও ভাৰতীয় বিপ্লৱী জাপানে ভাৰতীয় স্বাধীনতা সংঘ গঠন কৰিলে ক' ভাৰতীয় বিপ্লৱী ন ৰাসবিহাৰী বোষ অপশন খ বতী সুভাষ চন্দ্ৰ বোষ কে ভাৰতীয় জাতীয় কংগ্ৰেছ যোগদেট না ৰট আনচৰ হ'ব অপশন ঘ নৈশ তেইছৰে তেতিছ নম্বৰ ক্বিনেট মিছনৰ সদস্য থকা কেতি ভাৰতৰ সচিব ঠিক ক' ব্যক্তি ভাৰতৰ ৰাইট আনচৰ হ'ব অপশন কে মানে ক ফেথিক লৰেন্স চৌতিশ কাবিনেট মিছন কেতিয়ে সংখ্যা বিশিষ্ট সম্বিধান প্ৰণয়ন সভাৰ প্ৰস্তাৱে নাইট আনচৰ এতিয়া হ'ব অপশন খ অনা পঁতিশ ক্লেমেণ্ট অটলী কেও দলৰ নেতা ঠাই না ৰট আনচৰ এটি হ'ব অপশন গ না শ্ৰমিক দলৰ নেতা ঠিক ছিশ উনৈছশ ছয়াল্লিছ ডিচেম্বৰ এঘাৰৰে কিধান প্ৰয়ন সভাৰ স্থায়ী সভাপতিভাৱে নিৰ্বাচিত হৈছিল না ৰট আনচৰ এটি হ'ব অপশন খেন্দ্ৰ প্ৰসাদ সৈতিশ চৌৰি চৌৰা ঘটনাৰ কেতিয়াবা পুলিচ কৰ্মচাৰী জীৱন্ত দগ্ধ হৈ যা ৰ আনচৰ এতিয়া হ'ব অপশন ঘ না বাইশ জ অৰ্তিশ কাবিনেট মিছন প্ৰস্তাৱ অনুসাৰে মানে মধ্যৱৰ্তীকান চৰকাৰৰ কেতিয়েজণ সভ্য ৰবাৰ ব্যৱস্থা থাকে না ৰট আনচৰ এটি হ'ব অপশন ঘ না চৌদ জিছ গান্ধীজীক বিৰোধ সত্তে সুভাষ চন্দ্ৰ বোষ কংগ্ৰেছৰ কেও অধিৱেশনৰে সভাপতি হ'লে নাইট আনচৰ হ'ব অপশন ঘ নে ত্ৰিপুৰী অধিৱেশন লাষ্ট এম শিখিব নম্বৰ কেৱেশ ভাৰতৰ সম্বিধান সভাৰ প্ৰথম বৈঠক বস্তা না ৰাইট আনচৰ হ'ব অপশন ঘ ন উনৈশ ছয়াছ ডিচেম্বৰ ন তাৰিখে অ'কে পিলা মানে তাতে আজি আমি ক'ত ডিছকচন কলে না ভাৰতীয় জাতীয় আন্দোলন গান্ধীজীৰ মানে এটা কোণ না পরীক্ষা দর্পণ বহির তোমার পিলা মানে সব ইম্পর্ট্যাট চালিশ টাইপস ডিসকসন হয়ে গলার পিলাম তুমি এইথ্রু পড় তোমার মার্ক উঠি উঠিয ওকে বিষয় সব চ্যাপ্টর সব ডিসক করি তো জলদি জলদি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পাখে থেকে বেল আইকনটি অন করে দেবে কিনা ভিডিওটা অপলোড করবি সেইটা প্রথমে নোটিফিকেশনটা আপনার পাখে পৌঁছাই পারিব ওকে তো তো চ্যানেল টেলিগ্রাম চ্যানেলবি লিঙ্ক অনেক জয়েন হয়ে যাবে সে ফ্রি পাই পারবে ওকে তো পিলা মানে আজকে এটি পুনে দেখাব নেক্সট ভিডিওরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি ধন্যবাদ